afternoon everyone and welcome back to a new day, new episode. I am Jewel. I am Kunal and you are watching Kojagori from the City of Joy. তো আগে যে কটা চ্যালেঞ্জিং ভিডিও করেছিলাম তো সেটা দেখে তোমরা খুবই মজা পেয়েছিলে এবং কমেন্ট সেকশনে সেটা জানিয়েছিলে, লাইক করেছিলে। আরো একটা ধামাকাদার চ্যালেঞ্জ নিয়ে এসেছে, আগের চ্যালেঞ্জিং ভিডিও থেকে ডাবল মজা হবে আর ইউনিক চ্যালেঞ্জ হবে। নিয়ম কানুন আগের থেকে অনেক কঠিন আর হেরে গেলে 6 মাসের ফাঁসি আর একদিনের জেল। কথা না বাড়িয়ে তাহলে সোজাসুজি চলে যাই চ্যালেঞ্জে। আর আমাদের প্রথম চ্যালেঞ্জ হলো, এখানে রয়েছে পাউরুটি আর এখানে রয়েছে টমেটো সস। হাতটা পেছনে মুড়ে পাউরুটি টমেটো সসে মাখিয়ে মুখ দিয়ে খেতে হবে। হাত কোনোভাবেই ব্যবহার করা যাবে না। আর যে সব থেকে তাড়াতাড়ি দিতে পারবে সে জিতবে। রেডি 1 2 3 এন্ড স্টার্ট। চ্যালেঞ্জ নিবি না ওই জন্য আমাদের ফ্যামিলি শো, তারপরে আর বলে কাজ নেই। দেখো পুরো খাও খাও, ওটা শেষ করতে হবে। আমি একটু ঘুমাই। 3 ঘন্টার আমার ঘুমের পর একটা ম্যাটিনি শো শেষ হয়ে যাওয়ার পর জুয়েলের পাউরুটি। এখন চলে এসেছে মাজা চ্যালেঞ্জ। তো মাজাটা আমরা ইউনিক ভাবে খাবো। তো কিভাবে খাবো চলো দেখে নাও। হচ্ছে আমাদের সেকেন্ড চ্যালেঞ্জ, মাজা চ্যালেঞ্জ। No, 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 no. এ বাবা, যা ঢোকাচ্ছে সব বার করে দিচ্ছে। মাজা হয়ে ঢুকছে, সিন্নি হয়ে বেরোচ্ছে। Oh, he tried it. আওয়াজ কি হচ্ছে? অদ্ভুত অদ্ভুত সব সাউন্ড বেরোচ্ছে। খাচ্ছ কি করে? সেকেন্ডটাতেও আমি জিতে গেছি আর জুয়েলের এখনো রয়েছে অনেকটা বাকি। আরবো জানলে আগে আর চেষ্টাই করতাম না, পুরোটাই হাত দিয়ে খেয়ে দিতাম। এসেছি এবার থার্ড চ্যালেঞ্জ নিয়ে। আর থার্ড চ্যালেঞ্জে জিতবো আমি, কারণ এটা হলো ঝুড়ি ভাজা। ঝুড়ি ভাজা আমি ভালো খাই। আগের বারও বলেছো মাথাও খুব ভালো খায়, হেরে গেছে। তো ঝুড়ি ভাজাটা খেতে হবে একইভাবে হাত না লাগিয়ে। 1 2 3 স্টার্ট। এই একটা আমার নাকে ঢুকে গেল। ফিনিশ, মুখও ফিনিশ, প্লেটও ফিনিশ। এটাতে জুয়েল জিতে গেল। আমাদের ফোর্থ চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। আর হাতে দেখতে পাচ্ছ সেলোটেপ মারা হয়েছে হাতে। তো এইভাবে সেলোটেপ লাগিয়ে খেতে হবে আমাদের চকলেট ক্যাডবেরি। এটাকে ছিঁড়ে খেতে হবে। তো চলো শুরু করে দিই চটপট। 1 2 3 স্টার্ট। খুলবো কি হবে? এই আমারটা খুলে গেছে। এই খুলছে না। দাঁত দিয়েছিল নাকি? না আমি দাঁত দিচ্ছি না, আমি তেলেতে ছিঁড়তে পারছি না। চকলেট। খুলতেই পারছিস না। শেষ। তোমার এখন এতটা বাকি। টুটু হয়ে গেল। এবার হচ্ছে লাস্টেরটা ধামাকাদার চ্যালেঞ্জ। যে জিতবে সেই হবে আজকের এই চ্যালেঞ্জিং ভিডিওর উইনার। এবারে আমাদের পঞ্চম তথা শেষ চ্যালেঞ্জ। এটাও খেতে হবে সেই একই ভাবে। এই হাতের মধ্যে রয়েছে সেলোটেপ বাঁধা। এটা লাগানোর একটা কি প্রবলেম বলো তো, এরকম প্যাকেট জাতীয় কিছু জিনিস ধরতে গেলে ফসকে যাচ্ছে। আগেরটা কিভাবে খুলে ফেললো কে জানে।
আমি তো খুলতেই পারলাম না, তার জন্য হেরে গেলাম। চকলেট তো তার জন্য। তো এটা শুরু করা যাক। 1 2 3 স্টার্ট। আমার শেষ। আমারও শেষ। তারপরে তুমি উইনার নাও। এই দেখো এখানে পুরো অনেকগুলো পড়ে রয়েছে। না এই তো এটা নিচে পড়ে আছে। আরে নিচে খাচ্ছ কেন? এই দেখো প্লেটে পড়ে রয়েছে দুটো। এ বাবা নিচে পড়ে গেল প্লেটেরটা। এই দেখো এখানে পড়ে রয়েছে, এখানে পড়ে রয়েছে। এই তো তোমারও পড়ে আছে 2-4টে। তোমার থেকে আমার কম, তার মানে এটার উইনার আমি। এটা উইনার আমি। এটার উইনার আমি। আমি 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 আমি। এটার উইনার কে সেটা তোমরা ডিসাইড করো। এই দেখো আমার এই কটা পড়ে আছে, ওরও এখানে কটা পড়ে আছে। কিন্তু জানি না কে উইনার, তোমরা ডিসাইড করো যে কে উইনার। তোমরা কমেন্ট বক্সে জানিও যে কে হলো আজকের উইনার। আমি কিভাবে জিতলাম। না আমি কিভাবে জিতলাম। আমি কিভাবে জিতলাম, যে আমাকে ভোট দেবে পরের এপিসোডে তার জন্য একটা সুন্দর কবিতা, আর আমাকে যে ভোট দেবে তার জন্য থাকবে একটা ভালো গান। অনেকে আছে যারা ভিডিও দেখে চলে যায় কিন্তু সাবস্ক্রাইব করে না, তারাই হচ্ছে সবথেকে ভালো মানুষ। হ্যাঁ যারা ভালো মানুষ আছো তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই অনেকগুলো করে লাইক দাও এবং আমাদের লাইক চ্যানেলটাকে একটাই দাও। কমেন্টে অবশ্যই জানাবে যে আমি কেমন ভাবে জিতলাম, তোমাদের কেমন লাগলো। না আমি কেমন ভাবে জিতলাম, তোমাদের কেমন লাগলো। টাটা।